হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো 3 রকমের আম ভর্তা, যেটা খুবই সহজ, ঘরে থাকা সচরাচর উপাদান দিয়ে বানিয়ে ফেলতে পারি। তো এই কাঁচা আম আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যারা ওজন কমাতে চান বা শরীরে বাড়তি ক্যালোরি খরচ করতে চান, তাদের জন্য এই আদর্শ ফল হচ্ছে কাঁচা আম। যাদের বুক জ্বালাপোড়া করে, তাদের জন্য এই কাঁচা আম খুবই উপকারী। তো কাঁচা আম কোষ্ঠকাঠিন্য দূর করে। তো আমরা এই আম ভর্তাটা কে না পছন্দ করি বলুন। তো আমি চলে যাই ফার্স্ট পদ্ধতিতে। এখানে আমি আম কুচি করে নিয়েছি, এখানে দিয়েছি লবণ। লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিব। তারপর দিব চিনি। এই যে দেখুন চিনি, লবণ আর চিনি দিয়ে ভালো করে চটকিয়ে নিলে অনেক রস বের হয়। তো সাধারণত আম কাটা অবস্থায় একদম শুকনো থাকে। এখানে দিয়েছি একদম খাঁটি সরিষার তেল, ঝাঁঝালো সরিষার তেল। আর এখানে দিয়েছি দুই তিনটা কাঁচামরিচ কুচি। তারপর এখানে দিয়েছি একটু ধনে পাতা। এই ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে দেখুন, এখন ভালো করে মাখিয়ে নিব। তো এই যে আমার আম ভর্তা কমপ্লিট। এটা সরিষার তেল দেওয়ার কারণে একদম মানে কাসুন্দির যে একটা ফ্লেভার, ঠিক ওই ফ্লেভারটা আসে। তারপর আমি চলে যাব সেকেন্ড পদ্ধতিতে। এখানে আম কুচি করে নিয়েছি, এখানে দিয়েছি লবণ আর 2টা শুকনো মরিচ। ভালো করে নিয়ে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, ভালো করে মাখিয়ে নিলে একদম এই আম থেকে অনেক রস বের হবে। তবে এই রসগুলো খেতে এত মজা লাগে, কি বলবো। এখানে দিব চিনি। তারপর এখানে দিব দুধের গুঁড়ো। এখানে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এই যে আমার আম ভর্তা কমপ্লিট। এটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। তো আপনার ঝাল আরও বেশি খেতে চাইলে আপনার শুকনো মরিচটা আরও অ্যাড করে নিতে পারেন। এখানে থার্ড পদ্ধতি আমার হচ্ছে, এখানে আমটা কুচি করে নিয়েছি, এখানে দিয়েছি লবণ। তারপর এখানে দিব চিনি। তো আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন যদি আপনারা খেতে না চান। তবে খুবই সহজ পদ্ধতি এই আম ভর্তাগুলো, মানে আপনার ঘরে থাকা সচরাচর উপাদানগুলো দিয়ে বানিয়ে ফেলতে পারেন। ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিলে এই আম থেকে অনেক রস বের হয়। তো এখানে দিব মরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্লিজ যদি একটুখানি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন। এখন মাকে দেখুন কি, মানে এটা খেতে খুবই ভালো লাগে। তো আপনারা ঝাল কম বেশি খেলে ওই অনুযায়ী দিতে পারেন। দেখুন আমার কমপ্লিট। এই যে থার্ড আম ভর্তাটা কমপ্লিট। তো আপনারা চাইলে এভাবে কাঁচা আম খেতে পারেন। এটা আমাদের আসলে শরীরের জন্য খুবই উপকারী। এটা